আলুগুলো ভাজা হয়ে গেছে ভালো করে, এবার নামিয়ে নেব। অর্ধেকটা মতো পেঁয়াজ ভেজে আগে উঠিয়ে রাখবো। দিয়ে দেবো অল্প করে একটু হলুদ, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। পেঁয়াজটা নামিয়ে নিয়েছি ভেজে। দিয়ে দেবো অল্প করে জিরে, বাকি অর্ধেকটা পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো মেখে রাখা চিকেনগুলো। দিয়ে দেবো অল্প করে মটরশুঁটি, দিয়ে ভালো করে কষে নেব। দিয়ে দেবো ভেজে রাখা আলু, 10 কষানো হয়ে গেছে, দিয়ে দেবো একটু উষ্ণ গরম জল। 10 মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকনাটা খুলে একটু দেখে নেব। আর একটু হবে, মাংসটা হয়ে গেছে। দিয়ে দেবো ধনেপাতা কুচি, দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো গুঁড়ো করে রাখা মশলাটা, ভালো করে মিশিয়ে নেব। চিকেন কষা রেডি, আমি নামিয়ে নেব। চিকেন কষা রেডি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।